আমি এখন তমলুক বর্গভীমা মন্দিরে ঢুকছি। আমি জুতো পরে উঠতে পারবো না। সিঁড়ি। হ্যাঁ। কখন মা রূপ দেখি তোর এলো ভেসি সর্বনাশী, কখন মা নয়নে তোর, কখন মা নয়নে তোর শাসন স্নেহের অমল হাসি। কতকাল সইব এ ছল, মা তোর কত রঙ্গ দেখব বল, মা তোর কত রঙ্গ দেখব বল। বর্গভীমা মাত্রে নিবেদয়ামি অমৃতং প্রধানম শিষ্টাম উমা ব্রহ্মাণি কৌমারীম বিশ্ব। মাই ফ্রেন্ডস, আমি তমলুক বর্গভীমা মন্দিরে এলাম। বর্গভীমা মন্দির দেখলাম, আমার ভীষণ ভালো লাগলো। মনে হলো সত্যিই তমলুক বর্গভীমা মন্দির একটা ঐতিহাসিক এবং পৌরাণিক মন্দির। মাই ফ্রেন্ডস, যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। মাই ফ্রেন্ডস, থ্যাংক ইউ সো মাচ অ্যান্ড মাই বেস্ট উইশেস টু অল রেসিডেন্টস অফ Tamluk. Thank you so much. Bye.